মরা মানুষই মিছিল। আমি ধৃতরাষ্ট্র ভগদশে হইয়াছি অন্ধ, তবু চাই সিংহাসন। কুরুক্ষেত্রের মহারণে যদি পাণ্ডবদের অবশ্যই হইবে মরণ, সেই অর্থাবর্তে সুবিশাল সেনাদল মোর শিবিরে রথী মহারথীদের সমারোহে কম্পিত পাণ্ডব অন্তরে। আমি ধৃতরাষ্ট্র মুখে ভাষা মিষ্ট, অন্তরে স্বার্থ অবিষ্ট। সুবলতার শতপুত্রকে অন্ধকার কারাগারে করিয়াছি বন্দী, তারই রূপসী কন্যা গান্ধারীকে চোর করিয়া করিয়াছি বিবাহ। তারই গর্ভজাত সন্তান স্নেহের পুত্র দুর্যোধন হইবে কুরুকুলের রাজা। সেই দিন গুনছি, শুধু চাই সিংহাসন। আমি সেই সুবল পুত্র শকুনি, পোড়া কাঠে জ্বালাই অগ্নি। কেউ বলে শয়তানের শিরোনাম, কেউ বলে প্রতিহিংসার লেলিহান। মোর অন্তরে স্মৃতির গলিত বাষ্প করিছে মোর ক্ষত বিক্ষত এই দুষ্ট বীরন্ধ ধৃতরাষ্ট্র। জোর পূর্বক মোর কনিষ্ঠ ভগ্নী গান্ধারীকে করিয়াছেন বিবাহ। আজ মনে হয় সেই দিনের কথা, পিতা সহ 100 ভাইকে বন্দি করিয়া শুধু বাঁচার জন্য দিনের শেষে খাইতে দিত একজনের অন্ন। পিতার আদেশ যে ভোগ করিবি এই আহার অন্ন, সেই শুধু বাঁচিবি এই অত্যাচারের প্রতিশোধের জন্য। আমি সকলে ওরা কাঠে জ্বালাই অগ্নি। নির্মম যন্ত্রণা, অনাহারে অন্ধকারে ক্ষুধার জ্বালায় ছটপট করিয়া ধ্বংস হইয়াছে মোর বংশ। সেই জমা বিষ উগরে দিতে কৌরব শিবিরে করিয়াছি প্রবেশ। আমি চাই শুধু ধ্বংস ধ্বংস ধ্বংস। গন্ধারাজ সকলে শুধু ধ্বংসের বাসনা নয়, ধ্বংস করিয়া দেখায় যে সেই তো মহাবীর রহে। কবে মোর পদতলে আনিয়া দিবে দ্বিতীয় পাণ্ডব ভীমের মস্তক। ধীরে রাজন ধীরে, সবুরে নেয়া ফলে গুরু শ্রেষ্ঠ দ্রোণ হস্তিনাপুর সিংহাসনের লাগি করিয়াছেন কল্পনা। জয় তব পুত্রের নিশ্চিত। সকলে আগামী 13 দিবসে যুদ্ধ সম্মুখে শুনিয়াছি, নববীর অর্জুন পুত্র ভীমান্য করিবে অস্ত্র ধারণ। এই সুবর্ণ সুযোগ, আমি চাই ওই বালকের মরণ। কিন্তু রাজন, বিশ্বশ্রেষ্ঠ ধনুকধারী অর্জুন যার পিতা, যদুপতি কৃষ্ণ যার মামা, তাকে বধিবে কে বা? আমি। প্রজ্বলিত পৃথিবী প্রান্তরে আলোকদাতা যার পিতা, ব্যর্থ হইবে না সেই সূর্যপুত্র কর্ণের কথা। প্রতিশ্রুতি লাগি জীবন করিয়াছে কোন, মিত্র দুর্যোধনের তরে এ দেহ করিব আমি বিসর্জন। আমি হাসি মুখে উপহার দেব অভিমন্যুর মরণ। অঙ্গরাজ কর্ণ শিশু মোহে গজেও না যেন প্রতিজ্ঞা লঙ্ঘন। আমি কর্ণ, উদয়ত যদুভানু পশ্চিমে দিক ভাগে, বিকশিত যদুপদ্ম পর্বতাংশিকাগ্রেই, প্রচলিত যদুমেরু শীততাং বন্যেই, নচলিত খলু বাক্যং সর্যাং কদাচিতং। অর্থাৎ সূর্যদেব যদি ভুল করে পশ্চিম ওঠে, পর্বত শিখরে যদি পদ্ম ফোটে, মরু যদি চলমান হয়, বন্যী যদি শীতল হয়, তবে এ কর্ণের বচন ব্যর্থ নয়। এসো হাতে হাত রেখে প্রতিজ্ঞা করি, আমরা দানিব অভিমন্যুর মরণ। না, বন্ধ করো এই ঘৃণ্য ষড়যন্ত্রের মন্ত্রণা। সবে যে বালক, শৈশবে করিয়াছ পদার্পণ, নীলজ্জ কাপুরুষের মতো চাও তার মরণ। ভগ্নী পাণ্ডব জননী কুন্তী আসিয়াছ,
তবে শোনো, লোভের বিষ্ট অন্তরে করিয়াছি প্রবেশ, হিংসার বৃক্ষে ধ্বংসের ফল ফলবে, নাম মোর সকলে পোড়া কাঠে কাঠে জ্বালাই অগ্নে। পাণ্ডবনে কন্তে, যদি পাণ্ডবের জননী কেন কেন আসিয়াছ? সুখের ছায় স্বপ্ন থেকে মৃত্যুতার লাগি এই যাবৎ যুদ্ধেতে 58 পুত্র হইয়াছে নিধন, ভাতৃ রক্ত করিয়াছে তব পুত্রদয় ছেদন। ফিরিয়া যাও বৃথা শুনিও না নীতির বচন। বর্বরতার কঙ্কাল জ্যেষ্ঠ রাজন, এই পঙ্গু পিশাচের প্রতিচ্ছবি তোমাদের কাছে নেই কোনো বাসনা, বুক ভরা আশা নিয়ে আসিয়াছি কর্ণের কাছে। বলো বীর, এই কি ন্যায় ধর্ম? ধর্ম ধর্ম ধর্মের মাঝে সরল রেখা হয়ে রইয়াছি আমি দাঁড়ায়ে। অধর্ম পথে পাপের অন্ধকারে জন্ম যাহার হয়, সে কি জানে ধর্ম কারে কয়। ধন্য ধন্য মহাবীর কর্ণ, স্বার্থ তবে বিরক্ত নিঃশেষ কর পাণ্ডব কুল। ভুলেও না সেই স্মরণীয় বাণী, চন্দ্র কহে বিশ্ব মাঝে আলো দিয়াছে ছড়ায়ে। কলঙ্ক যাহা আছে তা আছে মোর গায়ে। আমি ধৃতরাষ্ট্র, মুখে ভাষা মিষ্ট, অন্তরে স্বার্থ বিষ্ঠ। এই দুষ্টু নারীর মায়া কান্নায় কাতর হয়ে প্রতিশ্রুতি করিও না ছিন্ন, কারণ এ যুদ্ধ যোজনা শুধু তোমার জন্য। কুন্তী দেবী ফুল তুলিয়া সবাই করে পূজন, কিন্তু সেই ফুল বৃক্ষের কথা ভাবে কজন? আমি সকলে পোড়া কাঠে কাঠে জ্বালাই অগ্নে। ষড়যন্ত্রের মহাজালে বন্দী হইয়াছে অতীতের স্মৃতি। ওরে কর্ণ, তোর কাছে মোর মিনতি, ভিক্ষা দে সমুদ্রার জীবন দ্বীপের আলোর বাতি। হায় রে নিষ্ঠুর নিয়তি, এ কোন নির্মম পরিহাসে! আজ পুত্র পদে মায়ের আকুতি। ওগো দেবী, কেউ না জানুক, আমি তো জানি তুমি মোর গর্ভধারিণী। তব ঠাই যে মস্তকে, নাও মাথা নাও, একবার গোপনে খোকা বলি ওই বুকে জড়ায়ে। ওরে কর্ণ, অকারণে অনধর্মের সাথে নাম আসি, ব্যথা তোরা বুকে ফিরে আয় ধর্মের কুলে। অর্জুন যে তোরই ভাই, কেমন করে পুত্র সম অভিমন্যুকে করবি নিধন? এ যে পাপ, এ যে পাপ, এ যে মহাপাপ। একদিকে মায়ের আদেশ, অন্যদিকে বন্ধুত্বের বন্ধন, বীরত্বের আবরণ আমাকে কুড়ে কুড়ে করিছে প্রতিহত। শুধু বলবো, আমি যে ওই মৃত্যু রথের স্বার্থে গতি বিলুপ্ত না করি, পরমরে আশীর্বাদ মোর ধনুকে টঙ্কার তুলে ঢেকে দেব উদিত পাণ্ডব কুলের পূর্ণিমা চাঁদ। মাগো মাগো উষ্ণ মরুর কাছে জ্বলছে না, দাবানল হয়ে জ্বলছে শুধু জীবনের যাতনা। কর্ণ, জীবনের যাতনা, মাগো
মাগো উষ্ণ মরুর কাছে জ্বলছে দাবানল হয়ে জ্বলছে শুধু, দাবানল হয়ে জ্বলছে শুধু জীবনের যাতনা, কর্ণ জীবনের যাতনা। মাগো পাপীর ফলে এলি কোলে, ব্যথার বুকে বঞ্চিত ছেলে। পাপীর ফলে এলি কোলে, ব্যথার বুকে বঞ্চিত ছেলে। তরি তরে হৃদয় জুড়ে, তরি তরে হৃদয় জুড়ে সুখের দীপ জ্বলে। শৈশব চুরি করে কেন রাখো মোরে দূরে, শৈশব চুরি করে কেন রাখো মোরে দূরে। তাই বিষময় জীবনটা মা, তাই বিষময় জীবনটা মা অজানার ঠিকানা। কর্ণ জীবনের যাতনা মাগো উষ্ণ মরুর কাছে জ্বলছেও না, দাবানল হয়ে জ্বলছে শুধু, দাবানল হয়ে জ্বলছে শুধু জীবনের যাতনা, জীবনের যাতনা, জীবনের যাতনা। মাগো কর্ণ মাখায়ে হাসি যেন মন করে উদাসী, আখির কোণে আজ ভাসি স্বপ্ন মিশেছে আকাশে। মধু মাখায়ে হাসি মন করে উদাসী, আখির কোণে আজ ভাসি স্বপ্ন মিশেছে আকাশে। মধু মাখায়ে হাসি আমারি গর্ভে রয়েছে নতুন এক অতিথি, গোপনে আমারি গর্ভে রয়েছে নতুন এক অতিথি। আপন করে নেব তার গুণী শুধু দিনগুলি, জীবনটা রঙিন হবে নানা রঙিন মিশে, জীবনটা রঙিন হবে নানা রঙিন মিশে। স্বপ্ন মিশেছে আকাশে, স্বপ্ন মিশেছে আকাশে। মধু মাখায়ে হাসি
উত্তরা, অভিমন্যুর জীবন সঙ্গিনী। আজ আমি ধন্যা, পরিপূর্ণা। মাতৃত্বের ফলধারায় ভাষায় মোর গর্ভজাত সন্তানের কীর্তি যশ, ধর্মপথে মাতৃমমতায় গরিবতারে বিশ্ব মাঝারে। এই বাসনা শুধুই অন্তরে। বন্ধ কর আনন্দের হাসি। দুঃসংবাদ শোনাইবার তরে আসিয়াছি তব পরে। নম্বর সকলে ওরা কাঠে কাঠে জ্বালাই অগ্নে। যার সন্তান গর্ভে ধরে জীবনে বহিয়াছ আনন্দের স্রোত, যার দেওয়া হাতের শাখা শীতের সিঁদুর উপরে করিছ উন্মাদনা, সে যে আর নেই, তাই বিধবার রঙ্গপনা মানায় না মা, মানায় না। তার মানে এই তুমি কি বলছো? এ নিশ্চয়ই তোমার কোনো মিথ্যা রটনা। ঘটনা নয়, এই যে সত্য ঘটনা। পাণ্ডব আকাশে ঝরিয়াছে অভিমন্যু নামক নক্ষত্র, সাক্ষী রহিয়াছে মহাভারতের কুরুক্ষেত্র। আমি বিশ্বাস করি না। উত্তরা, আকাশের চাঁদ, পৃথিবীর মাটি, গাছের ফুল যেমন কোনো পরিস্থিতিতে চরিত্র বদলায় না, ঠিক তেমন সত্যের কোনো ব্যাখ্যা হয় না। একই তব জানা। নয় অজানা, তবু বিশ্বাস হয় না। স্বয়ং ভগবান যার মামা, শ্রেষ্ঠ গান্ডীর ধারী যার পিতা, তারই অকাল মৃত্যু। এ যে মিথ্যা, মিথ্যা, মিথ্যা। মিথ্যা নয়। ওই হারা দূরে দীর্ঘ টানা ঝাপটাইয়া শকুনের এখন তার দেহ করেছে ভক্ষণ। নখ চৌর্য দিয়া ছিড়িয়া ছিড়িয়া শিয়াল কুকুরে কার দেহ ভোগ করেছে সর্বক্ষণ। কৌরব শিবির অট্টহাসে মহাজয়ের উল্লাস, সপ্তরথী মিলি তব পতি অভিমন্যুর কাড়িয়া লইয়াছে শেষ নিঃশ্বাস। না, এ অসম্ভব। অসম্ভব নহে। ওই দেখো হস্তিনাপুরে কত সতীর প্রাণে করে আঞ্চল, হারায় সন্তানের কিংবা পতিরে, তাদের ক্রন্দন বিলাপে কম্পিত যে আজ বসুন্ধরার প্রাণ। সপ্তরথীর আমিও যে এক রথী, নাম মোর কর্ণ। আজ আমি নিজ হাতে বধ করিয়াছি তব পতি অভিমন্যু রে। ভাবিতে ঘৃণা হয়। তুমি দাতা কর্ণ ও ধর্মপথে সপ্তরথী মিলে বধিলে একারে। এই কি বীরের ধর্ম! ছি, ছি, ছি। মাতা কুন্তির মুখে শুনিয়াছি তুমি পাণ্ডবদের সহোদর ভাই। কেমন করে পিতা হয়ে করিলে পুত্রের নিধন? যদি হই সতীর সত্যের কাছে কামনা করি, তুমি মরিব ধর্ম পথে। স্তব্ধ হও বালিকা বধ। আমি যে সূর্য পুত্র কর্ণ, মোর ভয় মৃত্যু লোকাই মৃত্তিকার গহ্বরে, এ দেহে রইয়াছে কবচ কুণ্ডলে, আমি যে চির দেখো তোরা উত্তরা, বৃথা করেও না বিলাপ, যুদ্ধে জয় পরাজয় দুই মানিয়া লইতে হইবে। নিয়তি ললাটে যা লিখে আছে তাই তো পদে পদে ঘটিতেছে। কুচক্রী কৃষ্ণ কবলে কত পুত্র হইয়াছে হত, পুত্র বিয়োগ ব্যথা চাপিয়া অন্তরে, শুধু বাঁচিয়া রহিয়াছে দুর্যোধনের জয় দেখিবারে। আমি ধৃতরাষ্ট্র, মুখে ভাষা মিষ্ট, অন্তরে স্বার্থ বিষ্ঠ।
অঙ্গরাজ করণ পাণ্ডব পরে করো প্রবল আক্রমণ, রক্তে ভেসে যা কুরুক্ষেত্র নদীর ধারায়, অন্ধধিত রাষ্ট্রের চাপা প্রতীক্ষার হিংসার বিষ ছড়িয়ে পড়ুকে মহাভারতে। শুরু হোক মরা মানুষের মিছিল, মরা মানুষের মিছিল, মরা মানুষের মিছিল। শান্ত হও কুরুপতি, সবে তো শুরু। ঋণ ব্যাধি অগ্নি তিনের শেষে রাখতে নেই। অঙ্গরাজ পাণ্ডব উত্তর শরীর রহিয়াছে উত্তরার গর্ভে, তাই পদাঘাতে বিনষ্ট করো উত্তরার গর্ভকে। তোর জন্ম কি মাতৃজঠরে, নাকি কোনো মায়া মমতাহীন ঘিন্ন ভাগাড়ে? গান্ধাররাজ, যে শিশু মাতৃজঠরে এখনো জন্মায়নি অবনী পরে, তাকে হত্যা করা যে বীরের লজ্জা করে। অঙ্গরাজ, এই কি তব প্রতিশ্রুতির বাণী, এই কি তব অঙ্গীকার? ভুলিও না মিত্র দুর্যোধনের জয় তোমারই লক্ষ্য, আর আমার লক্ষ্য ওর শত্রু বিভীষণের মতো মহাভারতের ধ্বংস। অশ্বত্থামার অগ্নিবাণে উত্তরার গর্ভ করিব নষ্ট। আমি সকলি ওরা কাঠে কাঠে জ্বালাই অগ্নি। ধারা গান্ধাররাজ, আমি যে দাতা কর্ণ, দান যেহেতু মোর ধর্ম, মিত্রতাই মোর অঙ্গীকার, তাহা রক্ষা করাই তো মোর কর্ম। তবে কটুকদের বাণ যেন মম অন্তরে আজ প্রজ্বলিত অগ্নি হয়ে জলে নীরবে নিথরে। যেমন মর্যাদার বুকে কাদা ছিটিয়ে ময়লা করা যায় না, ঠিক তেমন রণক্ষেত্রে বীর দেখায় তার বীরত্বের নমুনা। ছায়া যদি বৃক্ষকে ত্যাগ করে, হিম যদি হিমালয়কে ত্যাগ করে, তবু এ কর্ণের বচন হইবে না ত্যাগ। শৈশব হতে শুনিয়াছে রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধ করিবার অধিকার নেই তার। তাই তো অর্জুন পুত্র অভিমন্যুকে বধ করি নিয়েছি সেই অহংকারী অর্জুনের অপমানের চরম প্রতিশোধ। আমি যে কর্ণ, উত্তরা দেবী, এ পাণ্ডব কুলকে করিব আমি চূর্ণ বিচূর্ণ। নিহত ধর্মাত্মা চিৎকার করে ধর্ম প্রতিষ্ঠার লাগি করিছে। মরা মানুষের মিছিল, মরা মানুষের মিছিল, মরা মানুষের মিছিল। অভিমন্যু হিংসার ধর্মের করাল গ্রাসে ধ্বংস হতে চলেছে হস্তিনাপুর। শ্মশান সমগ্র ক্ষেত্রের প্রাঙ্গণ সততার রক্তেই যেন মৃত্তিকাকে রাঙিয়ে তুলেছে নতুন রঙে। ধর্মের কাছে ধীরে ধীরে বলি হয় কত অধর্মের প্রাণ। কেউ মরে পাপের তরে, কেউ মরে বংশ রক্ষিবারে। এ যেন এক মরণ খেলা চলছে মহাভারত জুড়ে। কি জ্যোৎস্না ভরা রাত্রে বুকে কালো মেঘের ছায়া,
কে কে তুমি? রাজমাতা, দৃষ্টিভ্রষ্ট হইয়া আমাকে চিনিতে পারিলি না? আমি যে আর্য সভ্যতা সর্বহারা বালিকা বধূ উত্তরা। উত্তর দাও রাজমাতা, মোর অভিমন্যু কোথায়? হারিয়ে গেছে মহাশূন্য মহাকাশে। সন্ধ্যা তারা হয়ে ধূপ ধূপ করে জ্বলছে, কখনো হাসছে কখনো কাঁদছে। হতবাদী উত্তরা! সাভ্রষ্ট চন্দ্রদেবকে কাছে পেয়েও ধরে রাখতে পারলি না। তুই পাপী, তুই পাপী, তুই মহাপাপী। শান্ত হও মাতা কুন্তী, ভুলিয়াছ কি শাস্ত্রের বাণী? এক সংসারী তরে এক ব্যক্তির লক্ষ জনম স্বার্থ ত্যাগ করিতে হয়। ওই শোনা যায় কারো সর্বনাশ, কারো আত্মনাশ, কারো চাপা কান্না ভেসে আসে কর্ণকহরে। সবই যে নিয়তি। নিয়তি ঠাকুর, নিয়তির কোন নির্মম খেলা। শীতিতে সিঁদুর, হাতে শাখা, গর্ভে সন্তান, তবু আজ আমি প্রতিহারা সতী। বলতে পারো ঠাকুর, নারীর লজ্জা ঢাকবো কোথায়? ও ধর্মের ষড়যন্ত্রের তীর মোর গোপন স্বপ্নকে শেষ করে দিতে চায়। তুমি তো বিশ্বরূপে বিশ্বময়। মোর গর্ভকে রক্ষা করো ঠাকুর, মোর গর্ভকে রক্ষা করো ঠাকুর, মোর গর্ভকে রক্ষা করো। বলো হে যদুনাথ, কেন ঘটাইলে এই মহারণ? কিবা কারণে এই বীর শূন্য বসুন্ধরা? কোন প্রয়োজনে এখন রহিলে নীরব? হে দেবাদিতে মহাদেব, যদি হই সতী নারী, রাখো মোর প্রার্থনা। মহাশূন্য হইতে এসো মহাপ্রলয়, ধরণীকে ধ্বংস করো ধূমকেত। বজ্র উল্কা বায়ু বর্ষিত হও এই অধর্মের পরে। কারণ এই পৃথিবী যে আজ ধর্মহারা, এই পৃথিবী যে আজ ধর্মহারা, এই পৃথিবী যে আজ ধর্মহারা। বৃথা তব অবিলাস ধর্মবাদী কুন্তী, প্রতিহারা উত্তরা। যেথা ধর্মের শেষ, সেথা ধর্মেরই শুরু। আমি রক্ষা করিব পাণ্ডব কুল, অশ্বত্থামার অগ্নিবাণ প্রতিহত করে উত্তরার গর্ভে আনিব হস্তিনাপুরের শেষ রাজন। শুধু মাতা কুন্তীর কাছে বিনীত নিবেদন, ধর্মের লাগি সইতে হবে তোমার এক পুত্রেরই মরণ। কৃষ্ণ! আবার মায়ের কোল শূন্য করে কাকে এই মৃত্যুর যোগে বলে দিতে চাইছো? তুমি আমার কোন সন্তানকে এই বুক থেকে ছিনিয়ে নিতে চাও? ভীম, অর্জুন, নকুল সহদেব, নাকি ধর্মপুত্র যুধিষ্ঠির? না গো মাতা, ধর্মের মৃত আত্মার করুণার্তনাতে মৃত্যু যে আজ আমায় হাতছানি দিয়ে ডাকছে। কর্ণ! মাতা সন্তানের মহামিলন, শোকাচ্ছন্ন করে পাণ্ডব কুল। সেই পাণ্ডব জননীর কোলে আশ্রয়, এ যে সৃষ্টির চিরে অবিশ্বাস্য দৃষ্টান্ত। ও হে দুষ্টু বীর কর্ণ, মোর যন্ত্রণা হইবে না বৃথা, বৃথা হইবে না সতীর কন্দন। ও ধর্ম নাশিতে তোমারও হইবে অকাল মরণ, তোমারও হইবে অকাল মরণ, তোমারও হইবে অকাল। উত্তরা! ব্যথার দীপ জ্বালি মোমের মাত্রে গিয়ে পড়াতে চাইছো তুমি, কিন্তু আমি যে মা,
কেমন করে মা হয়ে মেনে নেব পুত্রের মরণ? মাগো, জন্ম মৃত্যু তো তারই খেলা, অমরত্ব বলে এ পৃথিবীতেই কত বীরের বীরত্ব ফলে, কিন্তু এ ভূ স্বর্গ ভবে জন্ম যেই লবেই মৃত্যু তারই হবে। কর্ণ, হ্যাঁ মাতা, হ্যাঁ, পঞ্চ পাণ্ডব মোর কনিষ্ঠ ভ্রাতা, এ কথা জানিয়া তো ইচ্ছাকৃত ওদের কাছে পরাজয় করিয়াছি স্বীকার। ওরা রইবে তব কল জুড়ে, আমি শুধু রইব দূরে। গুরু পরশুরামের অভিশাপ, মৃত্যুকালে হইব আমি স্মৃতিভ্রষ্ট, ছিন্ন হইবে দেহের কবচ কুণ্ডলী, ধর্মের শানিত ধারায় ছেদন হইবে পর্বত সমবীর কর্ণের জীবন। আমি হাসি মুখে মৃত্যুকে বরণ করি, নিজ জীবন দিয়ে এ পৃথিবীতে ধর্ম করিব স্থাপন, ধর্ম করিব স্থাপন, ধর্ম করিব স্থাপন। কর্ণ, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায়ং সাধুনাং বিনাশায়ং চতুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জোছনার ঢেউ গায়ে মেখে হারালো মন দিগন্তে, জোছনার ঢেউ গায়ে মেখে হারালো মন দিগন্তে। আকাশ ছড়িয়ে আলো বসন্তে, নীল আকাশ ছড়িয়ে আলো বসন্তে, জোছনার ঢেউ গায়ে মেখে হারালো মন দিগন্তে। যে বিশ্ব ভুবন আসে, শিব শিবানী চরণ ধোঁয়ায় যেন আপন উল্লাসে। তোমার হাসি আবাসে যে বিশ্ব ভুবন আসে, শিব শিবানী চরণ ধোঁয়ায় যেন আপন উল্লাসে। কুঞ্জবনে অঞ্জলি গো, কুঞ্জবনে অঞ্জলি গো, নন্দ জানাই শিবের কৃপায় শান্ত শীতল সার্থ ধর্ম সতা সত্য নন্দ জানাই শিবের কৃপায় শান্ত শীতল সার্থ ধর্ম সতা সত্য এসো করুণ চরণ কোমল বরণ, এসো করুণ চরণ কোমল বরণ, করুণ জোছনার ঢেউ গায়ে মেখে হারালো মন দিগন্তে, জোছনার ঢেউ গায়ে মেখে হারালো মন দিগন্তে। আকাশ সাগর ছুঁয়ে আলো খুশি বসন্তে, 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 আকাশ সাগর ছুঁয়ে আলো খুশি বসন্তে। আমাদের দ্বিতীয় নিবেদন কল্কি পুরাণ থেকে চয়ন করে আনা এক ভক্তিমূলক গীতিময় গীতি আলেখ্য তীর বেধা পাখি আর গাইবে না গান। বেদনা দিয়ে চলে গেছো শ্রীমতী, রেখে গেলে না কোনো স্মৃতি, করি মিনতি ফিরে এসো
গুণবতী বেদনা দিয়ে চলে গেছো শ্রীমতী, দেখে গেলে না কোনো স্মৃতি পরিমিনতি, ফিরে এসো ও গুণবতী বেদনা দিয়ে। আজ আমার দাপরের নীলা খেলা শেষ, তাই আমি চলিলাম কলিতে। একটিবার দেখা দাও রাধা রানী, একটিবার দেখা দাও। সুরি হারাইবা সুরি ছন্দ হারাম, রাগিনী গো কত দূরে, রাগিনা খো যতবারি বিদেশি নর নারী নয়নীর যতবারি যুগল চরণে ছবি করে প্রণতি, বেদনা দিয়ে চলে গেছো শ্রীমতী, গেলে না কোনো স্মৃতি পরিমিনতি, ফিরে এসো ও গুণবতী, ও গুণবতী, ও গুণবতী। অজানা আকাশে ভাষায় এক মেয়ে এসে ঢেকে দিল জীবনে তারাকে, আজ আধারে খুঁজি তাকে, জলে ভরা দুটি জলে ভরা দুটি অজানা রাধার নয়ন দেখো ভক্তগণ, নিশিরাতে যমুনাতে করি পিণ্ডদান,
রাধার নয়ন দেখো ভক্তগণ নিশিরাতে যমুনাতে করি পিণ্ড বিশ্ববিধির খেলা শেষ করে দাপুর লীলা বিশ্ববিধির খেলা শেষ করে দাপুর লীলা না বলে পালিয়েছ পরলোকে না বলে পালিয়েছ পরলোকে আজ আঁধারে খুঁজি তাকে জলে ভরা দুটি কাজলের চোখে জলে ভরা দুটি কাজলের চোখে অজানা আকাশে ভাষায় ঢেকে দিল জীবনের সুতারাকে ঢেকে দিল জীবনের সুতারাকে ঢেকে দিল জীবনের সুতারাকে রাত্রি তুমি আকাশের কোন কক্ষপথে আমার সুতারাকে লুকিয়ে রেখেছো যতই তুমি আড়াল করে রাখো না কেন আঁধারের বুক চিরে সে যে ফিরে আসবে কারণ তাকে বিনা যমুনা হারিয়েছে রূপ কোকিল হারিয়েছে সুর পৃথিবী হারিয়েছে ছন্দ তাই তো পরিপূর্ণতা ফিরে পেতে চোরের মতো চুরি করে আসিয়াছি বিশ্ব স্বামীর পিণ্ড দিতে একে একে 1600 গোপিনী প্রভুকে দিয়েছে পিণ্ড তবু অখণ্ড তিলকে শিহরির আত্মা প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়ায় তাই আত্মার মুক্তির লাগি এই যমুনার তীরে আসিয়াছি বিশ্ব স্বামীর পিণ্ড দিতে প্রভু মোর পিণ্ড গ্রহণ করো রাধারানী আর মুক্তির লাগে পরের ঘরণী হয়ে শাশুড়ি ননদী স্বামীকে না জানিয়ে এসেছ পিণ্ড দিতে যাকে দেবতা রূপে করে পূজা যাকে ভাবো ভগবান সে যে দয়া মায়াহীন পাষাণ তাই ওই পাপিষ্ঠ রাখাল রাজা কৃষ্ণকে হত্যা করেছি আমি যে যারা ব্যাধ যেমন করে ব্যথিত আঘাত বুকে লয়ে মোর পিতৃ আত্মা প্রেতাত্মা করেছে নরক যন্ত্রণা তাই আমিও চাই ভগবান নামক শয়তানের যন্ত্রণা কি কারণে কাটলি বৃন্দাবন বনমালীকে কেন করলে কানাই শূন্য কুঞ্জ ধাম ওরে ওরে মহাপাতকি তোর এই নরকে ওঠাই নেই কত অভিশাপ করো বলে নাহি মোর ভয়ে ভগবানের মৃত্যু লাগিয়ে এসেছি ধরায় তাই ত্যাগ করে স্থানে ফিরে যাও গৃহে তা না হলে এই ব্যাধের প্রধান হলে তোমাকে পুড়িয়ে করিব ছাই না না বেদনা জীবের মুক্তির লাগি নরলোকে হাতছানি দিয়ে কলির মানব তাকে ডাকে আগামী পৃথিবী তরে করি তব মিনতি অকারণে বাধা জানি কেন দাও মোরে কষ্ট সুষ্ঠু মনে পিণ্ড দিয়ে প্রভাত অন্তে ফিরিব গৃহে শুধু এই মনের বাসনা না তবে বাসনা হইবে না পূরণ প্রয়োজনে তোমাকে করিব নিধন কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে আজও আমি রয়েছি গোরা সবার মুখে ভক্তির বক্ষে যুগে যুগে চিরঠান
আজও আমি রয়েছি গোরা সবার লোকে ভক্তির উপর যুগে যুগে মোর চিরটান। দয়াময়, আজও আমি আসিয়াছ প্রাণ শূন্য প্রেমময়, কেন মোর দুঃখের সাথে ভাসি? হাসি মুখে ত্যাগ করিলে সব সেটি, তুমি তো অগতির গতি, মোর উদ্ধার করো বিশ্বপতি। রাধারানী চারি যুগের মিলন কাহিনী হইবে না ব্যর্থ, সনাতন মিশ্রের কন্যা রূপে কলিতে করিবে গমন। শচী মাতার দুলাল হই দোহে মিলে নরলোক করিব ভ্রমণ। ছায়া রূপে এত মায়া দেখিনি তো আর, নিশিত প্রণয় জাগে ব্যথার বেহাগ রাগে। সৃষ্টির স্মৃতি ধামে তুমি রবে বামে, জুড়াবে কি কাবে জ্বালা রাধা কৃষ্ণ নামে। হে শ্যাম সুন্দর চিত্ত চিরন্তর, হে শ্যাম সুন্দর চিত্ত চিরন্তর, কঙ্কাল কৃষ্ণ কানা। ঠাকুর, আজও আমি প্রভু, প্রতিশোধের নেশায় মহাপাপ করেছি সঞ্চয়। দাপরের দেবশাস্ত্রে শুনিয়াছি তুমি মোর পূর্ব পিতার হত্যাকারী, তাই করেছি এ পাপ। ক্ষমা করো, ক্ষমা করো প্রভু, ক্ষমা করো। ভক্ত ব্যয় আমি না মরিলে তুমি কি পারিতে মোরে মারিতে? করুণা আমার, তাই তো পক্ষী রূপে প্রাণ দিয়া ভক্ত মনোবাঞ্ছা করেছি পূরণ। দয়াময়। আজ থেকে তুমি হইবে চরাচরের জিভের উদ্ধারিকারী জল্লা। না, ত্রেতাই সীতা উদ্ধারিতে বালির করি হত্যা, ভক্ত পদে মৃত্যু আনি মিলাইছি আত্মা। চতুর্ভুজ চক্রধারী কুঞ্জ বিহারী, অশ্রীপদ রেখো প্রভু ধূলিকণা করি। বধ করে ভগবান মহাপাপে হল, বধ করে ভগবান মহাপাপে হল, ঘাতক রূপে নরকে যা। দয়াময়, আজও আমি রয়েছি গোরা সবার লোকে ভক্তির উপর যুগে যুগে মোর চিরঠান। ঠাকুর, আজও আমি আজও আমি আজও আমি